মানুষ কি ভাবে ভাইরাল হচ্ছে ভাই, আর আমার ভাইরালের নামে হচ্ছে তো শুধু ফিভার। এই মামুনিকে দেখে অনেকে সেম ডান্স স্টেপ কপি করার চেষ্টা করে, কিন্তু কি বলতো, সবার পেছনে কি আর সমান দম থাকে? ये क्या है? चलिए शुरू करते हैं। সো হ্যালো গাইস, ওয়েলকাম बैक टू अनदर ভিডিও। আমি জানতাম যে শর্ম और लाज औरत का ज्ञान ना होता है, কিন্তু সেই গয়না বিক্রি করে এখন কিছু মামুনিরা রাস্তা ঘাটে ট্রেনে বাসে ডান্স বাংলা ডান্সের অডিশন দিয়ে বেড়াচ্ছে। আগে মানুষ ফেমাস হওয়ার জন্য সোশ্যাল মিডিয়াতে নিজের ট্যালেন্ট দেখাতো, এখনো দেখায়, কিন্তু ট্যালেন্ট না, অন্য কিছু। আমরা জানি কারোর যদি ব্যাক সাপোর্ট থাকে সে সাকসেসফুল হয়, এরও আছে প্রচন্ড বেশি। ভাইয়ের কাছে আমার একটা কোশ্চেন আছে, তুমি কি ছোটবেলায় টেবিল ক্লকগুলো খেয়ে ফেলেছিলে? মানে না, ওই টেবিল ক্লকে যখন অ্যালার্ম বাজতো না, তখন ঠিক এইভাবে ভাইব্রেশনের সাথে এগিয়ে আসতো। যারা এনাকে চিনো না, ইনি হচ্ছেন ফাউন্ডার মেম্বার এই ভাইরাল বিমারির, সিইও অফ পিপিডিএ, পাবলিক প্লেস ডান্স একাডেমি। तरीका है भीख मांगने का। ভাই, এইরকম সেলফ কনফিডেন্স লাইফে থাকলে মানুষ সব কিছু করে নিতে পারবে। মালতী মাসি গো, পাচ্ছে বড় হাসি গো, এমন মাসি আমি চাইনে, এ মাসে দেব না তো মাইনে। ছুটি চাইনে। আমার সমস্ত পুজো কমিটির কাছে একটাই প্রশ্ন, আমরা যখন ঢুকি তখন আগেই যান বলে বের করে দেয়া হচ্ছে, মা সামনে বার এলে যেমন বউ পাই মাগো, পাবি না। আর এরা কিভাবে ডান্স করার সুযোগ পায়, কিভাবে? स्वागत नहीं करोगे अब? কাজ এমন করো যাতে লোকে মুখে বলে বা হাতে দেয় তালি, কাজ এমন করো যাতে লোকে মুখে বলে বা হাতে দেয় তালি। আরে এরকম ফেমাস হয়ে কি লাভ, যে লোকের নাম নিলেও দিয়ে গালি। দিতি শখ, ঠাকুর মশাই রক। সো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।